আসসালামু আলাইকুম। আই এম ডাক্তার খালেদ হাসান মিলু, ইন্টার্ন ডক্টর এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হসপিটাল, দিনাজপুর। আজকে হিকসি নিয়ে একটু কথা বলবো। এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি হিক্কাপ। তো হিক্কাপ মিনস অ্যাকচুয়ালি এটা একটা ফ্রেঞ্চ শব্দ। এটার অর্থ হচ্ছে কনভালশন অফ দ্য ডায়াফ্রাম। আমাদের বডিতে যে চেস্ট এবং অ্যাবডোমেন এই দুইটাকে সেপারেট করে মাঝখানে একটু মাংসপিণ্ডের মতো একটা স্ট্রাকচার আছে, যেটাকে আমরা ডায়াফ্রাম বলি। তো এই যে নর্মাল ডায়াফ্রাম আমাদের শ্বাস প্রশ্বাসের সময় এটা নিচে নামে এবং উপরে উঠে, হ্যাঁ, শ্বাস প্রশ্বাসে হেল্প করে। শ্বাস প্রশ্বাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাংস এটা আমাদের বডিতে। তো এই যে এই ডায়াফ্রামের কনভালশন, অর্থাৎ কোনো কারণে এটা নর্মালি একটা কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন হয়। কোনো কারণে যদি ডায়াফ্রামের অ্যাবনর্মাল কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন হয়, তাহলে আমাদের এই হেস্কি বা হিক্কাপের যে সমস্যা, এই সমস্যাটা হয়। তো হিক্কাপের এই সমস্যার সম্পর্কে বলতে গেলে আমাদের মেইনলি ডায়াফ্রামকে সাপ্লাই দেয় ফ্রেনিক নার্ভ, এবং এই ফ্রেনিক নার্ভ পাশাপাশি আমাদের যে ভ্যাগাস নার্ভ আছে, হ্যাঁ, এই ভ্যাগাস নার্ভ যেহেতু আমাদের মেডুলা অবলাঙ্গা থেকে তৈরি হয়, এবং ফ্রেনিক নার্ভ এই দুইটাই ইজ অ্যাসোসিয়েটেড উইথ কন্ট্রাকশন এবং অ্যান্ড রিল্যাক্সেশন অফ দ্য ডায়াফ্রাম। সো এনি প্রবলেম রিগার্ডিং দিস টু নার্ভ, ভ্যাগাস নার্ভ এবং ফ্রেনিক নার্ভ, আমাদের হিক্কাপ করতে পারে। তাহলে হিক্কাপ নর্মালি যে কোনো মানুষের বিভিন্ন কারণেই হতে পারে। অতিরিক্ত পরিমাণ আমরা যদি কার্বোনেটেড বেভারেজ, যেটা খুব কমন একটা কারণ, আমরা এই যে 7 আপ, কোকাকোলা এগুলো খাচ্ছি, এইগুলো খেলে আমাদের অতিরিক্ত পরিমাণ গ্যাস তৈরি হতে পারে, এবং এই গ্যাসগুলো আমাদের কোথায় থাকবে? নর্মালি তৈরি হয়তো আমাদের স্টোমাকে থাকবে, এবং স্টোমাকে যেহেতু আবার একটা ভ্যাগাস নার্ভ সাপ্লাই দেয়, এবং এই ভ্যাগাস নার্ভ ইজ অ্যাসোসিয়েটেড উইথ ডায়াফ্রাম। তো ডায়াফ্রামের অ্যাবনর্মাল কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশনের সাথে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে। হ্যাঁ, তাহলে অতিরিক্ত পরিমাণ কার্বোনেটেড বেভারেজ একটা ইম্পর্টেন্ট কজ। হ্যাঁ, এছাড়া আমাদের বিভিন্ন রকম সমস্যা আছে, কিছু কিছু রোগ আছে, যেমন ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, খুব বেশি সোডিয়াম পটাশিয়াম বেড়ে যায়, বা সোডিয়াম পটাশিয়াম আমাদের শরীরের যে লবণ, এই লবণ খুব কমে গেলেও আমাদের হিক্কাপ হতে পারে। এছাড়া কিছু ডিজিজ আছে, যেমন আমাদের ডায়াবেটিস, তাছাড়া ক্রনিক কিডনি ডিজিজ, এই সকল ডিজিজের কারণেও কিন্তু আমাদের হিক্কাপ হতে পারে। এছাড়া আমাদের হিক্কাপের আরও কিছু কারণ আছে, যেহেতু আমাদের এই যে ফ্রেনিক নার্ভ এবং ভ্যাগাস নার্ভের সাথে অ্যাসোসিয়েটেড। তো এই ভ্যাগাস নার্ভ এবং ফ্রেনিক নার্ভ ইঞ্জুরি হতে পারে বিভিন্ন ব্রেইন কন্ডিশনে, যেমন এনকেফালাইটিস, মেনিনজাইটিস, হ্যাঁ, অ্যাকুট স্ট্রোক। তো এই ধরনের কন্ডিশনের ক্ষেত্রে, মাল্টিপল স্ক্লেরোসিস, এই সকল ক্ষেত্রেও কিন্তু হিক্কাপ হতে পারে। তো নর্মালি যে সকল ক্ষেত্রে হেসকি উঠে 1 মিনিটের ভিতরে ভালো হয়ে যায়, এটা নিয়ে ভয়ের কোনো কারণই নেই। কিছু কিছু হেসকি কারো ক্ষেত্রে 48 ঘন্টা বা 2 দিন পর্যন্ত পারসিস্ট করতে পারে। হ্যাঁ, 2 দিন পর্যন্ত পারসিস্ট করলেও এটা নিয়ে প্রথমে উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। যদি এটা মোর দেন 48 আওয়ার পারসিস্ট করে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে হবে, এবং এই ডাক্তার দেখে সিদ্ধান্ত নিবে যে আসলে কোন সমস্যাটার কারণে হিক্কাপ হচ্ছে, এবং সেই সমস্যাকে আইডেন্টিফাই করে চিকিৎসা দিতে হবে। তো নর্মালি বাসায় যদি আপনাদের এইরকম হিক্কাপ বা হেসকি উঠে, তাহলে আপনারা কি করতে পারেন? হ্যাঁ, হিক্কাপের যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে হিক্কাপের কিছু নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট আছে, কিছু ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট আছে। তো নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্টের ভিতরে যেটা খুবই কমনলি করা হয়, যে কনসেন্ট্রেশন ডাইভার্ট। হ্যাঁ, একটা পেশেন্টকে আপনি যদি আমরা কি বলি, একটা পেশেন্টকে যদি হেসকির সময় আমরা যদি বলি যে আপনি তো একটা কিছু চুরি করছেন, তুমি এই জিনিসটা চুরি করছো, এইরকম বললে কি হয়? পেশেন্টের কনসেন্ট্রেশন ডাইভার্ট হয়। কনসেন্ট্রেশন ডাইভার্ট হওয়ার কারণে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এটা সেরে যাচ্ছে। হ্যাঁ, তাহলে কনসেন্ট্রেশন ডাইভার্ট একটা হতে পারে। আরেকটা, যেহেতু আমাদের পেটের ভিতরে বাবলিং এয়ারের কারণে অনেক বেশি হতে পারে, তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি পানি খেয়ে নিই, হ্যাঁ, অর্থাৎ সোয়ালোয়িং ওয়াটার, এই সোয়ালোয়িং ওয়াটার করলেও কিন্তু অনেক ক্ষেত্রে হেসকিটা কমে যায়। এছাড়া আমরা কিছুক্ষণের জন্য দেখা যায় যে আমাদের বডিতে যদি কার্বন ডাইঅক্সাইড কনসেন্ট্রেশন কমে গেলেও কিন্তু আমাদের হেসকি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা কিছু সময়ের জন্য ব্রেথ হোল্ডিং, আমাদের শ্বাসটা ধরে রাখতে পারি। হ্যাঁ, তাহলে এটাতেও কমে যেতে পারে। এছাড়া আমরা আরেকটা করতে পারি, কার্বন ডাইঅক্সাইড রিপ ব্রিদিং। আমরা একটা পলিথিন ব্যাগ নিয়ে আমরা ওর ভিতরেই নিঃশ্বাসটা ছাড়বো, এবং নিঃশ্বাস ছাড়লে যেহেতু কার্বন ডাইঅক্সাইড মিক্সড অক্সিজেন আমরা বের করে দিই, কার্বন ডাইঅক্সাইড মিক্সড এয়ার আমরা বের করে দিচ্ছি, আবার ওইটাকে নিলে কী হবে? আমাদের বডিতে কার্বন ডাইঅক্সাইডের কনসেন্ট্রেশন, পার্শিয়াল প্রেশার অফ কার্বন ডাইঅক্সাইড ইন আওয়ার ব্লাড, এটা বাড়বে। তো এটা বাড়ার ক্ষেত্রেও দেখা যায় যে আমাদের হিক্কাপটা কারেকশন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এছাড়া আমরা মেন্টাল ডিস্ট্রাকশন করতে পারি। এছাড়া আমরা কী করতে পারি? যে আমাদের যে ইউভুলা আছে মুখের ভিতরে, ইউভুলাটাকে যদি আমরা স্টিমুলেশন করি, তো এক্ষেত্রেও দেখা যায় যে আমাদের অনেক ক্ষেত্রে কী হয়ে যায়? আমাদের অনেক ক্ষেত্রে এটা সেরে যায়। এছাড়া আমরা সোলো ওয়াটার করতে পারি, ব্রেথ হোল্ডিং করতে পারি। আরেকটা মেকানিজম আছে ভালসালভা ম্যানোভার। হ্যাঁ, ভালসালভা ম্যানোভার হচ্ছে কি? আমরা নিঃশ্বাসটা নেওয়ার পরে আমরা যেভাবে পায়খানা করার সময় অনেক বেশি জোরে চাপ দিই, আমাদের বুকে এবং পেটে চাপ পড়ে, এই চাপ পড়লে আমাদের গ্যাসগুলো বের হয়ে যায়। তো এক্ষেত্রেও আমাদের হিক্কাপটা কন্ট্রোল হয়ে যেতে পারে। ঠিক আছে, তাহলে রিব্রিদিং, মেন্টাল ডিস্ট্রাকশন, আমরা ইউভুলা
ইউভুলাটাকে স্টিমুলেশন করতে পারি, হ্যাঁ, ইউভুলাটাকে স্টিমুলেশন করতে পারি, ব্রেথ হোল্ডিং করতে পারি, পানি খেতে পারি। দিস আর দ্য কমন কাজ। এবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ঝাল জাতীয় জিনিস খাবার পরে এই সমস্যাটা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা কী করতে পারি, অ্যান্টাসিড জাতীয় খাবার দিতে পারি এবং আমরা অ্যান্টি ইমেটিকও দিতে পারি। তো নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট ড্রাগগুলো বাদে যেইগুলো ওইগুলো। আর অ্যাকচুয়ালি সবচাইতে ড্রাগ অফ চয়েস আসলে কি, হ্যাঁ, আমাদের হিক্কাপের ক্ষেত্রে ড্রাগ অফ চয়েস হচ্ছে ক্লোরপ্রোমাজিন। এটা একটা অ্যান্টিসাইকোটিক ডোপামিন অ্যান্টাগনিস্ট একটা ড্রাগ, হ্যাঁ। তো এইটাই হচ্ছে একমাত্র অ্যাপ্রুভড এবং ড্রাগ অফ চয়েস ইন কেস অফ হিক্কাপ। তো ক্লোরপ্রোমাজিন এটা বিভিন্ন নামে পাওয়া যায়। ট্রেড নেমটা হচ্ছে সাধারণ মানুষজনের সুবিধার জন্য হচ্ছে, যদিও বলা উচিত তারপরেও বলতেছি না, কারোর সমস্যা থাকলে আপনারা এই গ্রুপের যে কোনো ড্রাগ খেতে পারেন। তো এই ক্লোরপ্রোমাজিন এইটা যদি খুব সিভিয়ার হিক্কাপ হয়, বিশেষ করে হসপিটাল অ্যাডমিশনে আসলে, এটা আমরা কী করতে পারি, খুব সিভিয়ার হিক্কাপ হলে এটা আমরা 15 মিলিগ্রাম আইভি দিতে পারি এবং 4 to 6 আওয়ার্সলি এটা, বা 2 to 4 আওয়ার্সলি এটা আমরা রিপিট করতে পারি, হ্যাঁ, যদি কন্ট্রোল না হয়। তো আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাবে। এবং পাশাপাশি কী হবে, পাশাপাশি হচ্ছে এটা যেহেতু হাইপোটেনশন করে, সেক্ষেত্রে পেশেন্টকে আমরা ফ্লুইডও দিব, যাতে পেশেন্ট হাইপোটেনশন হয়ে পেশেন্ট অজ্ঞান হয়ে না যায়। আর এমনিতে হসপিটাল ম্যানেজমেন্ট বা হোম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা কী করতে পারি, ক্লোরপ্রোমাজিন 50 মিলিগ্রাম, হ্যাঁ, 50 মিলিগ্রাম এটা আমরা দিনে 3 বার করে খেতে পারি। তো এটা মূলত এটা ডোপামিন অ্যান্টাগনিস্ট, হ্যাঁ, আমাদের ব্রেনে যে ডোপামিনার্জিক অ্যাক্টিভিটি, তো এইটাকে প্রতিরোধ করে এবং এটা আমাদের ব্রেইন স্টেমের উপরেও কাজ করে। এবং ব্রেইন স্টেমের ওখানেই আমাদের যেহেতু হিক্কাপ সেন্টার, এই হিক্কাপ সেন্টারটা সাপ্রেসড হয় এবং এই হিক্কাপ সেন্টারটা সাপ্রেসড হওয়ার কারণে আমাদের হচ্ছে হিক্কাপটা কমে যায়। তো হিক্কাপের একটা মেকানিজম এবং হিক্কাপ হলে বাসায় আপনারা কী করতে পারেন এবং হচ্ছে বাসায় কী করার পাশাপাশি কী ওষুধ খাওয়া যেতে পারে, এটা নিয়ে কথা বললাম। তো সবাইকে অনেক ধন্যবাদ।